আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? আমার নাম হাসান, বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরামরণখোলা হাটের পাশে। আজকে দর্শক ভাইয়ের 6টা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা দেখাবো, খুবই কোয়ালিটিফুল জাত মান। দর্শক ভাই দেখবে আসলে কতটুকু কোয়ালিটিফুল, মানে কথা না বাস্তবে পরিচয়। ঠিক আছে, দামটা কিভাবে রাখছেন? দামটা থাকবে, 3টা থাকবে লটে আর 3টা লটে 6টা গরু দেখাবো। 3টা থাকবে 72,000 টাকা লটে আর 3টা 82,000 টাকা লটে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পৌঁছাই দেবো, সমস্যা নেই। হাসান ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন। চলেন হাসান ভাই, শুরুতে কয়টা রাখছেন লটে? শুরুতে ভাই 3টা থাকবে 72,000 টাকার লটে। 72,000 টাকা লট। হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি প্রত্যেকটা গরু। বন্ধুরা দেখছেন তাহলে 72,000 টাকা লটে, এটা 1 নম্বর বকনা বাচ্চা। জাতমান বয়সটা ভাই? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটিফুল। এটা এসিআই বীজের বাচ্চা। মাজাটা দেখেন একবারে খাড়া মাজা, কিন্তু একবারে সমান করে ভাই। উলানটা দেখেন তো। হ্যাঁ দেখেন, উলানটা দেখা দেন, অনেক সুন্দর উলান। 4টা নিপুল 4 জায়গায় নিপুল 4টে আছে। বয়সটা কেমন হবে? এটা ভাই 8 মাস বয়স হবে। 8 মাস হবে আর কি। জি বন্ধুরা তাহলে দেখলেন 72,000 টাকা লটে, এটা 1 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 72,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা। জাতমান বয়সটা ভাই? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসআই বীজের বাচ্চা। বাচ্চাটা দেখেন লাভি কম্বল কিছু নাই, মাজাটা অনেক ডাবল বডির বাচ্চা করে এটা একটা। ঠিক আছে, উলান পালানটা ভাই? উলানটা অনেক ভালো আছে। ঠিক আছে, নিপুল 4টে আছে। হ্যাঁ, 4টা নিপুল অনেক সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে। 2 নম্বর বকনা বাচ্চাটার বয়সটা হবে? এটা 8 মাস বয়স হবে ভাই। বন্ধুরা দেখলেন 72,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 72,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। জাতমান বয়সটা ভাই? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা। চামড়াটা আমরা অনেক লুজ আছে। ঠিক আছে, এটা ডাবল বডির বাচ্চা। মাজাটা দেখেন অনেক উষার। ওলান পালানটা? হ্যাঁ দেখেন, ঠিক আছে, নিপুল 4টে আছে। 4টা নিপুল অনেক সুন্দর আছে। বকনা বাচ্চাটার বয়সটা 8 মাস হবে। 8 মাস হবে ভাই। বন্ধুরা এটা আপনারা দেখেছেন 72,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে এর পাশে 3টা বকনা বাচ্চা দেখছি, এটা কত লট রাখছেন? এটা 82,000 টাকার লট থাকবে ভাই। সুন্দর বাচ্চা দেখছেন, 10 মাস বয়স আছে। দেখছেন 82,000 টাকা লটে 1 নম্বর বকনা খুবই বাচ্চা। কোয়ালিটিফুল, মাথাটা ছোট আছে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এডিএল সিমেন্সের বাচ্চা একটা। মাথাটা ছোট দেখেন, একবারে ফুটবল মাথা। কানগুলা ছোট আছে, খুবই কোয়ালিটিফুল। কালার প্রিন্ট ঠিক আছে, যেমন পার্সেন্টেজ। ওলান পালানটা দেখবেন। হ্যাঁ দেখেন ভাই, 4টা নিপুল 4 জায়গায় আছে। ঠিক আছে, নিপুল 4টে। অনেক সুন্দর, শান্ত আছে বাচ্চা। হ্যাঁ খুবই কোয়ালিটিফুল। বকনা বাচ্চাটার বয়সটা 10 মাস হবে। 10 মাসের মতো হবে ভাই। বন্ধুরা এটা গলাটা আপনারা দেখছেন দেখেছেন একবার চিকন। 82,000 টাকা লটে 1 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখছেন 82,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা। সুন্দর একটা বাচ্চা দেখছেন। এটাও জাতমান বয়সটা হয়? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসআই বীজের বাচ্চা। বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল। মাথাটা দেখেন অনেক ছোট, ঠোঁটটা গোলাপি আছে। আর চামড়াটা অনেক লুজ ভাই। আর মাজাটাও ডাবল বডির বাচ্চা। ঠিক আছে, এটা উলান পালান দেখা দেন দর্শকবার, অনেক সুন্দর উলান পালান আছে। নিপুল ঠিক আছে, 4টে দেখছেন অনেক সুন্দর, ওলানের জায়গা আছে ভালো, অনেক জায়গা। বকনা বাচ্চাটার বয়সটা 10 মাস হবে। এটা 10 মাসের মতনই হবে ভাই। বন্ধুরা এটা আপনারা দেখলেন 82,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। জি ভাই। তারপরে দেখছেন 82,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা। জাতমান বয়সটা? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুবই কোয়ালিটিফুল জাতমান। দর্শক ভাই দেখে নেবে, এটা একটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটা মাথাটা দেখেন অনেক ছোট, ডাবল বডির বাচ্চা। ঠিক আছে, বাচ্চাটা খাড়া অনেক, মাজাটা অনেক উষা। ওলানটাও দেখা দেন, নিপুলগুলো অনেক সুন্দর আছে। দেখছেন 4টা নিপুল। ঠিক আছে, নিপুল 4টে দেখছেন। অনেক শান্ত স্বভাবের বাচ্চা। তাহলে বকনা বাচ্চাটার বয়সটা 10 মাস হবে। 10 মাস হবে। বন্ধুরা এটা দেখলেন আপনারা 82,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তো আপনারা যদি প্রতিটি বাচ্চা লট ধরে নেন তাহলে এই দামে পাবেন, আর যদি আলাদাভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। দাম দর করে নিয়ে আলাদাভাবে দাম দর করে নিতে হবে। হাসান ভাই, দর্শকদের এসে আপনি কোন পরামর্শ কিছু বলতে চান? দর্শক বলে আসলে সবসময় 2 টাকা বেশি লাগলেও ভালো জিনিস কিনবেন ভাই। আসলে অনেকজন আসি হুটহাট করে 10টা 5টা গরু দিয়ে চলে যায়, ভাই ওই ভাই 5 লিটার দুধ হচ্ছে, 7 লিটার দুধ। দেশালের পেটা বাচ্চা যদি আপনি না চিনে নিয়ে যান তাহলে তো হবেই ভাই। একটু জাতমান দেখে চিনে নেন। ঠিক আছে, ওই অনেকে ওই 2 টাকা একটু বেশি লাগলে মনে করে না কম খোঁজে, তো কম ভালো জিনিস হবে না। একটু ভালো জিনিস নিতে হলে অবশ্যই ভালো টাকা দিয়ে নেওয়া লাগবে আপনার। কেউই আপনাকে সস্তা দিবে না। ঠিক আছে, আমও পায় নাই, আপনাকেও কেউ দিবে না।
একটু দেখে শুনে নেবেন, তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। আর আমার 6টা বকনা দেখালাম, আপনি আরও জাতমান গরু দেখবেন, দেখে যদি আমার কোনো ভালো লাগে, পার্সেন্টেজ যদি না হাসান ভাইয়ের কথা কাজে মিল থাকে, তাহলে ইনশাল্লাহ নেবেন। আমি ক্যাশ অন ডেলিভারি ছাড়া বাংলাদেশ পৌঁছাই দেবো, এক হাতে গরু দেবো, এক হাতে টাকা নেবো, কোনো সমস্যা নাই। হাসান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।